প্রেশার, ট্রাফিক। এত বড় টিফিন বক্স নিয়ে কি 3-4 দিনের খাবার নিয়ে একবার অফিস চলে গেছে? কলিগরা সবাই মিলে বললো যে ভাই ভাবির হাতে রান্না করো। ভেরি নাইস। তুমি আমার সাথে কথা বলার সময় পাও না, আর তোমার ওয়াইফের রান্না করা খাবার নেই, তুমি কলিগদেরকে খাওয়াচ্ছ, ওয়াইফকে টাইম দিচ্ছ, গল্প করছো, আর আমার সাথে কথা বলার সময় নাই তোমার, তাই না? আমার বাবার পছন্দ করা ছেলেকে আমি 10 দিনের মধ্যে বিয়ে করবো। পিঙ্কি, অনেকক্ষণ থেকে তোমার ফোন বাজছে। রাকিবের কল আসছে। পিঙ্কি, ওর মন চাচ্ছে কল দিচ্ছে, আমার মন চাচ্ছে আমি কল ধরতেছি না। আরে বোকা ছেলেটাকে শুধু শুধু কেন কষ্ট দিচ্ছ? ও তো ভুল ভাববে পরে। তোমার যদি এত কষ্ট লাগে তুমি ফোনটা ধরো, ধরে কথা বলো। আসসালামু আলাইকুম রাকিব। কল যে এতক্ষণ কেন করা হচ্ছিল না সেটা এখন আমি বুঝতে পারতেছি। আমার সাথে যদি চিট করা হয় খুব খারাপ হয়ে যাবে কিন্তু। রাকিব, আপনি ভুল বুঝছেন। আমরা তো আপনাকে চিট করার মতো কিছু করছি না। আমি তোদের কারো কথা বিশ্বাস করি না। তোদের রক্তে মিশে আছে মিথ্যা, তোদের মিথ্যা অনেক অঙ্গ। রাকিব প্লিজ, আপনি একটু বুঝে কথা বলুন। আপনি তো আমাকে চেনেন না, তাই না? না চিনে একটা মানুষের সাথে কথা বলা উচিত না। প্রয়োজনে আপনি আমার এখানে আসুন, আমার সম্পর্কে বা আমার ফ্যামিলি সম্পর্কে একটু ধারণা নিয়ে তারপর কথা। এত জন্মেরই তো বোঝ নাই, তোর কোন বাবার ক্ষতি করে? তুই যদি এক বাপের এক ছেলে হয়ে থাকিস তাহলে তো আজকের মধ্যে পিঙ্কে কেটে বলতে দে। হাই রাকিব। হ্যালো। প্রিয় পিঙ্কি, আমি তোমার সাথে এভাবে আমার সারাটা জীবন কাটিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের দেখাটা হয়েছে ভুল সময়। এখানে তোমারও কোনো দোষ নেই আর আমারও কোনো দোষ নেই। আমি আমার ভাগ্যেরও দোষ দিব না। যাই হোক, কথা বলে মায়া বাড়িয়ে লাভ নেই। ডিভোর্স পেপারে সাইন করে রেখেছি। আজ হোক বা কাল হোক, তোমার আর রাকিবের ভালোবাসার স্বার্থে হলেও তোমাকে আমার ছেড়ে দিতে হতো। এতদিন আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিও। এটি তোমার প্রাক্তন হাজব্যান্ড শুভ্র। অনেক ছোটবেলায় আমার বাবা আমাদেরকে চলে গেছেন। বাবার আদর ভালোবাসা কি আমি জানি না। বিয়ের পরে এ বাড়িতে আসার পর বাবা আমাকে যেভাবে আদর ভালোবাসা মায়া দিয়ে আগলে রেখেছিলেন, আমি বুঝতে পারলাম বাবার আদর কি না। বিশ্বাস করতে পারছি না নিজেই যে বাবা আমাদের মাঝে নেই। এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ থাকবো না। আমি আমার বাবাকে একটাবার বলতে পারলাম আমি তাকে কতটা ভালোবাসি। আমার বাবা একটাবার জানলো না আমি তাকে কতটা ভালোবাসি। বাবা সবই জানতেন কতটা ভালোবাসো। আমি আর বাবা এটা নিয়ে অনেক কথা বলতাম। বাবা শুধু চাইতেন তুমি যেন খুশি থাকো। শুভ্র, তোমার নিজের খেয়াল নিজেকে রাখতে হবে। শক্ত